হ্যাঁ বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো ডেয়ারি ফার্মের একটা ব্যানার ডিজাইন কিভাবে করতে হয় সেটা দেখাবো। এই ব্যানার ডিজাইন করার ক্ষেত্রে আমার কি কি প্রয়োজন, ওখানে একটা ডেয়ারি ফার্মের বলতে কি হয়ে থাকতে পারে। আমরা সাধারণত জানি একটা ডেয়ারি ফার্ম হইতে একটা ব্যানার করতে গেলে মূলত কিছু ডেয়ারি ফার্ম ক্যাটাগরি কিছু ছবি লাগবে, যেরকম একটা গরুর ছবি লাগবে। তো কাস্টমার রিলেটেড, কাস্টমার যেটা আমার কাছে চাবে আমি সেই রিলেটেড তাকে ছবি দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে কাস্টমারের পছন্দ অনুযায়ী আমি ছবি দেবো, খুব সহজে দেখাবো ইনশাল্লাহ। যদি আপনারা আমার এই টেকনিকটাকে ফলো করেন তাহলে খুব দ্রুত আর খুব সহজভাবে আপনি কাজটা করতে পারবেন। চলুন কথা বলি না, কাজ শুরু করা যাক। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমি আগে থেকে ব্যানারের লেখাগুলি লিখে রেখেছি। এখন ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে আমি একটা পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড দেব। ব্যাকগ্রাউন্ডটা আমি এখন আমার এই ব্যানারে সেট করব। মাউস পয়েন্টারটা ড্র্যাগ করে আমি এখন ব্যানার নিয়ে আসলাম, ফ্রি ট্রান্সফর্ম করে আমি এটাকে সেট করি। এরপরে কিবোর্ডের থার্ড ব্র্যাকেট চাপ দিয়ে ধরে কন্ট্রোল শিফট চাপ দিয়ে ধরে নিচে এটা দিয়ে নিই। নতুন একটা লেয়ার নিয়ে আমি একটা রিভার্স দেব নিচে। এই রিভার্সের ভিতরে আমি ঠিকানা বসাবো, মোবাইল নম্বর ঠিকানাগুলো বসাবো। তার জন্য আমি একটা সাইজ করে নিই। এরপরে এটাকে ছোট বড় করে কন্ট্রোল চাপ দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করে ছোট বড় করে আমি এটাকে পিক করে নেব। এরপর আমি চারপাশে যে বর্ডার দিয়েছি বর্ডার এটা স্টক দেবো সুবিধার জন্য, দেখতে সুন্দর লাগবে। আমি সাদা স্টক করে নিলাম। লেখার ঠিকানাটাকে আমি বসিয়ে দিলাম। কাস্টমার যেভাবে চায় ওইভাবে করতে হয়। কাস্টমার চাহিদা অনুযায়ী আমি কাজটা করার চেষ্টা করতেছি। এরপরে রিভার্স কালার যত বললো দিছি, লেখার কালারটা সাদা দিলে ফুটবে, এর জন্য আমি এটাকে সাদা করে দিছি। মোবাইল নম্বরটা বড় করে দিলাম, যেহেতু মোবাইল নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে বড় করে দিলাম সবার চোখে যাতে পড়ে। এরপরে রিভার্সটাকে আমি ছোট করে কাছাকাছি এনে রিভার্সের একটা স্ট্রোক দিয়ে দিই। আমি এখানে সাইন কালার স্ট্রোক দিয়ে এটাকে ক্লোজ করে দিলাম। এরপর যে আমি উপরে লেখাগুলো লিখছি বিসমিল্লাহির রহমানির রহিম, এটাকে কন্ট্রোল টি এর দ্বারা ছোট বড় করে এরপর আমি এখানে কালার দেবো। আমি অবশ্যই এখানে ব্ল্যাক কালার দেবো। ব্ল্যাক কালার দিয়ে স্ট্রোকটাকে দিয়ে দিই সাদা করে, দেখতে সুন্দর লাগে। এরপরে আমি কি করব, যে আমার হেডলাইনটা আছে হেডলাইনটাকে ছোট বড় করে এটা আমি একটা পর্যায়ে নিয়ে আসবো। হেডলাইনের কালারটা করে ফেলি, যেহেতু লাল কালার সবার চোখে পড়ে এই জন্য আমি হেডলাইনের কালারটা লাল করে দিলাম। সাথে স্ট্রোক দিয়ে দিই যাতে লালটাকে আরো ফুটে ওঠে। এবার আমি ড্রপ শটও দেব। ড্রপ শটও দিলে হবে কি দেখতে সুন্দর লাগবে। আমি ড্রপ শটও দিয়ে তারপর জুম 100% করে দেখবো যে কতটুকু সুন্দর লাগে। ওই ক্ষেত্রে আমি ড্রপ শেডার কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেব। যে সময় আমার কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আমি এটাকে ওকে দিয়ে বেরিয়ে আসবো। এরপর আমি প্রোভাইডারটাকে একটু হাইলাইটস করার জন্য একটা রিভার্স ব্যবহার করব। এখান থেকে একটা রেক্টাঙ্গেল টান ধরে এনে আমরা ডার্ক করে এটাকে রিভার্স দেব। সিলেক্ট করে একটা নতুন লেয়ার নিয়ে আমি কালার করব। কালার ওভারলি থেকে আমি এখানে কালার করে ফেললাম। এখানে ভায়োলেট কালার যাকে বলে, বেগুনি কালার বলে, বেগুনি কালার করে নিলাম। এটাকে আমি সেন্টারে রাখি। এরপরে আমি কালার ওভারলি থেকে আবারও যে লেয়ার স্টাইলে আবারও যে আমি কী করবো স্ট্রোক দিয়ে দেবো এবং আউটারগুলো দিয়ে ওটাকে আরও সুন্দর করার চেষ্টা করব, রিভার্সটা দেখতে যাতে সুন্দর লাগে। আমি এখান থেকে আমরা খেয়াল করবে কোথায় কি করছি। তো এখান থেকে আমি আউটারগুলো সাইজ বাড়িয়ে কমিয়ে এটাকে আমি অ্যাডজাস্ট করতেছি। এরপর আমি 100% করে আমার যে নিচে লেখা ছিল এখন কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট রাইট দিয়ে আমি ওইটাকে উপরে উঠিয়ে নিলাম। মানে এটা আমি ফ্রি ট্রান্সফর্ম করে আমার রিভার্সের উপরে বসিয়ে দেব, ছোট বড় করে যে জায়গা প্রয়োজন এভাবে করে বসিয়ে দেব। এখন আমি এখান থেকে আমার লেখাগুলো আমি অ্যাডজাস্ট করার জন্য আপাতত এখানে রাখবো। ফ্রি ট্রান্সফর্ম করে এটাকে সেন্টারে রাখবো। এরপর আমি কালার ওভারলে থেকে লেয়ার স্টাইলে যে কালার ওভারলে থেকে আমি এটাকে কালো করে দিই। এরপরে
স্ট্রোকটাকে সাদা করে দেব। এখন যত একটা ডেইরি ফার্মের আমি গুগল থেকে ছবি আপলোড করব, তার আগে আমি এখান থেকে ছবি একটু বাছি ছবি ডাউনলোড করার জন্য। তো কাস্টমার যেটা পছন্দ করে আমি সেই রিলেটেড ছবি দেওয়ার চেষ্টা করতেছি। কাস্টমার এটাকে পছন্দ করছে, এই ছবিটা আমি এখন ছবির পর রাইট বাটন ক্লিক করে এটাকে সেভ দেব। সেভ দিলে এটা অটোমেটিকলি ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড শুরু হয়ে গেছে। এরপর ডাউনলোড কমপ্লিট হওয়ার পর ওটাকে আমি ড্র্যাগ করে ফটোশপের পর এনে ছেড়ে দেব। এখন এটাকে আমি বাম পাশে রেখে Ctrl+T চাপ দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করে আমি এটাকে ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট হয়ে গেলে এরপর আমি এটাকে স্ট্রোক দিয়ে আউটারগুলো দিয়ে এটাকে সুন্দর করার চেষ্টা করব। এরপর এটা বসানোর পরে আমি আর একটা ছবি বাছলাম, ওটাও কাস্টমারের চাহিদা অনুযায়ী একই পদ্ধতিতে ওইটা এনে আমি এখন ড্র্যাগ করে এখানে ছেড়ে দেব। এরপর এটাকে আমি পাশে রেখে ছোট বড় করে নেব। সেমভাবে এটাকে আমি স্ট্রোক কালার ওভারলি থেকে কালার সব অ্যাডজাস্ট করব। এই সময় অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপর আমি ওকে দিয়ে বেরিয়ে আসবো। এখন মোটামুটি আমার দুই পাশের ছবি দুটো বসানো হয়ে গেছে। আমি এই লেখাটাকে Ctrl+Shift+3 দিয়ে আমি উপরে নিয়ে আসলাম। মানে এই লেখাগুলোর নামে এন্টার দিয়ে এটাকে লাইন বাড়িয়ে অ্যাডজাস্ট করব যাতে দেখতে খারাপ না দেখে, সুন্দর লাগে। ছোট বড় করে কাজটি করব। এরপরে আমি চাইলে এখান থেকে আমি ছোট বড় করে নেব, যেহেতু আমার হেডলাইনটা মুখ্য, এর জন্য হেডলাইনটা যতটা সম্ভব বড় করার চেষ্টা করব। আবার এত বড় করব না দেখতে যাতে বাজে দেখা যায়। যখন আমার অ্যাডজাস্ট হয়ে যাবে তখন এটাকে আমি আগে অ্যাডজাস্ট করার পরে এরপর এটাকে সেভ দেবো। আমি 100% করে দেখে নিলাম কোনো ত্রুটি আছে নাকি। এটাকে সেভ দিয়ে দিই। সেভ হয়ে যাওয়ার পরে এটাকে আমি কি করব, এখন এই জায়গা কোনো ভুল ত্রুটি আছে নাকি ফাইনালি দেখে ওকে কারেকশন করে আবার Ctrl+T চাপ দিয়ে ধরে ট্রান্সফর্ম করে ওটাকে অ্যাডজাস্ট করে দিই। যদি আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার নাদিম আর্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যদি কোনো মন্তব্য বা কোনো রিঅ্যাকশন দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, মূল্যবান কমেন্ট আমাকে আরও অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও তৈরি করার ক্ষেত্রে, যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।